আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের সুস্থ থাকা নিয়ে আজকে আমাদের এই নতুন এই ভিডিওটি করা হয়েছে এবং আমরা সবসময় দোয়া করি আপনারা যেন সবসময় সুস্থ থাকেন এবং পরিবার পরিজন নিয়ে ভালো থাকেন। তো সে প্রত্যাশাই আমরা সবসময় কামনা করি। তো যাই হোক দর্শক, আজকে আমরা নতুন একটি জায়গায় আবারও আপনাদেরকে নিয়ে যাব। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসলাম আসলে কুমিল্লা বুড়িচং থানার রাজাপুর ইউনিয়ন রাজাপুর রেল স্টেশনে। তো আশা করি সকলে ভিডিওটি না টেনে একবারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা। কেননা সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে রেলের যে সৌন্দর্য বা রেলের রাজাপুর রেল স্টেশনে যে উন্নয়নমূলক কাজ যেগুলো চলমান রয়েছে সেগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর যদি আপনারা ভিডিওটি টেনে দেখেন তাহলে অবশ্যই সেটাকে আপনারা মিস করবেন। তো যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে দিবেন, যেন পরবর্তী সময় আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ভ্রমণে যাই সেই ভিডিওগুলো যেন আপনাদের সামনে বা আপনাদের মোবাইল স্ক্রিনে চলে যায়, আপনারা যেন অনায়াসে ঘরে বসে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো আমাদের লক্ষ্য হচ্ছে আসলে আমরা এইভাবেই এই চ্যানেলের মাধ্যমে আসলে আমরা এই বাংলা ব্লগের মাধ্যমে আমরা সমস্ত বাংলাদেশ আপনাদেরকে দেখাবো। এবং আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ইতিমধ্যে আমরা রাজাপুর রেল স্টেশনে আমরা চলে আসছি। তো আসলে যে কথাটি আসলে বলা ছিল যে আমরা আসলে শুধু রাজাপুর রেল স্টেশন নয়, আমরা রেল স্টেশন সহ আমরা সমস্ত বাংলাদেশের যে পর্যটন এলাকাগুলো আছে, যে দৃশ্যমান এলাকাগুলো আছে, সেগুলো আসলে আমরা এই চ্যানেলের মাধ্যমে বাংলা ব্লগের মাধ্যমে আপনাদের সামনে আমরা চেষ্টা করব সমস্ত বাংলাদেশি দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। তো আপনারা যে আমার ভিডিও সম্বন্ধে আসলে একটি মতামত করবেন, লাইক এবং কমেন্টের মাধ্যমে আমার পাশে থাকবেন সে প্রত্যাশায়। কেননা আমরা আসলে অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে একটা ভিডিও করি। তো আপনারা যদি একটি লাইক কিংবা একটু কমেন্ট করেন তাহলে আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ পাই আমরা এবং সাহস ও শক্তি পাই। তো আপনারা যদি একটি লাইক কিংবা কমেন্টস করেন তাহলে অবশ্যই আশা করি যে আপনাদের তেমন একটা কষ্ট হবে না। আর যদিও কষ্ট হয় তবু কষ্ট করে করবেন আমার এই চ্যানেলের জন্য, আমার জন্য। তো আমরা কিন্তু ইতিমধ্যে আসলে রাজাপুর চলে আসছি। তার মধ্যে কিন্তু একটি ট্রেন আসলে চলে আসছে, যার কারণে আমরা আসলে ট্রেনটি আপনাদের সামনে তুলে ধরলাম। তো দর্শক, আমরা কিন্তু পায়ে হেঁটে কিন্তু আপনাদের সমস্ত স্টেশনটা আসলে আমরা দেখাবো। আর যখন আমরা আসলে এই ভিডিওটি করতে আসছিলাম তখন আসলে পরিবেশটা একটু মেঘলাটে ছিল, কেননা আকাশে অনেক মেঘের ছাপ ছিল, যার কারণে হয়তো বা আপনারা দেখতেই পেরেছেন উপরের দিকে তাকালেই হয়তো কালো আকাশ মনে হয়। তো যাই হোক, আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরতে পেরেছি, সেটাই আমরা আসলে সফল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আকাশে একটু রংধনু, ভালো করে খেয়াল করুন, একটু রংধনু আর ছবি দেখা যাচ্ছে। তো দর্শক, আমরা কিন্তু একেবারে রাজাপুর রেল স্টেশনের মধ্যবর্তী অবস্থানে আসলে মধ্যবর্তী মানে মাঝ বরাবর আমরা চলে আসছি। তো
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে খুব দ্রুত গতিতে এই স্টেশনের কাজ চলমান রয়েছে, এবং আমরা দেশের হয়তো আরও কয়েকটি জায়গায় আমরা গিয়েছিলাম, সেখানে আসলে এত দ্রুত গতি আমরা দেখি নাই, কারণ এই স্টেশনটার মধ্যে আমরা দেখেছি আসলে কাজ আসলে শেষ পর্যায়ে রয়েছে। আমি আমার ব্যক্তিগত মতামত আমি আসলে বলতে পারি যে হয়তোবা এই স্টেশনের যে কাজ সেটা আসলে 70 থেকে 80% সম্পূর্ণ হয়েছে। হয়তো খুব দ্রুতই মানে যে কাজের যে চলমান গতি দেখেছি আমি, হয়তো খুব দ্রুতই মানে বাকি কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে স্টেশনে যে উপচে পড়া ভিড় এবং স্টেশনের যে নতুন কাজগুলো ভাসমান হয়েছে সেগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে স্টেশনে কিন্তু অসংখ্য পরিমাণে মানুষ রয়েছে, এবং আমরা এই মুহূর্তে আমরা আরেকটি ট্রেন আসলে আপনাদেরকে দেখাবো। তো সেটি আমরা ডাবল ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ট্রেনটি আসলে ডাইরেক্ট ট্রেন, আর এটি আসলে অনেক বড়, যার কারণে একটু সময় লেগেছে যেতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে খুব দ্রুত এখানে আর অসংখ্য পরিমাণে কিন্তু শ্রমিক রয়েছে, আর খুব দ্রুতই কিন্তু ওরা কাজ করে চলেছে, এবং মোটামুটি বলা চলে আসলে এই স্টেশনটি দৃশ্যমান হয়েছে মোটামুটি। এবং কাজের যে সরঞ্জাম যেগুলো রয়েছে আসলে কাজ করার মতো যেই মেশিন বা কাজ করার মতো যে যেগুলো লাগে আর কি, আসলে টোটালি কাজ করতে বা রেলায় কাজ করতে বা উন্নয়নমূলক কাজ করতে যেগুলো লাগে আসলে সেগুলোই এখানে যন্ত্রপাতি এখানে সারিবদ্ধভাবে রাখা হয়েছে। যখন যেটা প্রয়োজন ওইটাতে আসলে কাজ করা হচ্ছে। এবং এখন আমরা আরেকটু সামনে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা আসলে এখন যে পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন আসলে এটি রাজাপুর রেল স্টেশনের পূর্ব পাশে একটি মসজিদ। আমরা যে আসলে যে বিষয়টি এখানে লক্ষ্য করেছি সেটা আমরা দেখেছি যে এই স্টেশনটি আসলে অনেকটা বড়, যার কারণে সম্পূর্ণ স্টেশনটা দেখাতে আপনাদেরকে অনেকটা সময় নিয়েছি। কেননা সম্পূর্ণ স্টেশনটা যদি না দেখেন তাহলে তো আপনারা স্টেশনের যে সৌন্দর্য সেটাই আসলে আপনারা দেখতে পাবেন না। তো যাই হোক, যদিও সময় লেগেছে, আমরা কিন্তু সম্পূর্ণ স্টেশনটা অনেক সময় নিয়ে কিন্তু আমরা ভিডিও করেছি শুধু আপনাদের লক্ষ্যে, আমার এই চ্যানেলের বা আমার এই চ্যানেলের পরিবারের সদস্য যারা আছেন তাদের উদ্দেশ্যে। তো এলাকার মানুষ যারা আসলে এখানে আছেন বা স্টেশনের আশেপাশে যারা আছেন তারা এই স্টেশনের যে সৌন্দর্য সেটাকে উপভোগ করতে এখানে আসলে এক প্রকার বলা চলে যে পর্যটক হিসাবে এখানে আসেন, তারা ঘুরেন কিংবা ছবি তোলেন। আসলে ওরা খুব আনন্দ বোধ করেন আমি যতটুকু লক্ষ্য করেছি স্টেশনে দাঁড়িয়ে। এবং স্টেশনের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মেইন রোড, বাই রোড, আর এটা হচ্ছে স্টেশনে কাজ চলমান রয়েছে। যারা আসলে এখানে কাজ করেন তারা আসলে এখানে বসবাস করেন বা থাকেন। আর আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যেটা আসলে রাজাপুর লেখা, আসলে সেটা পুরনো ইয়ে ছিল, অফিস ছিল রাজাপুর রেল স্টেশনের টিকিট কাউন্টার বা অফিস কক্ষ যেটাই বলেন, সেটা ছিল আসলে এটা। তো
তো পূর্বেরটা তুলনায় কিন্তু এখনকার যে স্টেশনটা করা হয়েছে সেটা কিন্তু অনেকটা উঁচুতে নিয়ে যাওয়া হয়েছে বা একটু উচ্চতা বাড়িয়ে করা হয়েছে। সেটা আমরা পুরনো যে অফিস কক্ষ সেটা দেখলে আসলে আমরা বুঝতে পারি। এবং এটা হচ্ছে স্টেশনের পিছনের দৃশ্য। আমরা একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। যদিও এই ভিডিওটার স্ক্রিপ্ট নেওয়ার সময় আসলে আমি বাধার সম্মুখীন হয়েছি। তো দর্শক, আসলে দেশের উন্নয়ন হলে কিন্তু আসলে আমাদের সকলের কাছে ভালো লাগে এবং আমরা আশা করি যে খুব দ্রুতই হয়তো বা আমাদের দেশ আরও উন্নত হবে। এবং যে কাজগুলো রয়েছে বা যে আমরা সরকার যেগুলো আসলে উদ্যোগ নিয়েছে উন্নয়নমূলক কাজকর্ম, প্রত্যেকটা কাজকর্মই আসলে সঠিকভাবে সফলতা পাক আমরা সবসময় এই দোয়া করি। এবং আমরা ডাবল ক্যামেরার মাধ্যমে অর্থাৎ ডাবল স্ক্রিনের মাধ্যমে আমরা সামনে এবং পিছে আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ স্টেশনটি। আমরা কিন্তু এখন স্টেশনের একেবারে মাঝ বরাবর আছি, তো সেই কারণে আমরা ডাবল ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে আসছি। তো সকলকে বিদায় দিতে হবে, সকলকে বিদায় জানাতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলের পাশে থাকবেন। সবসময় আমার জন্য দোয়া করবেন। আপনারাও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।